এই সবুজ দেশে আছে সে মিশে কোটি মানুষের আস্থায়, গর্বে মোদের বুক ভেসে যায় শ্যামলার শুভ্রতায়। এই আমার বাংলাদেশ, এই আমার বাংলাদেশ। একসময় সকল গ্রামে চারিপাশে পরিবেশগুলোতে আজকের মতো এত বড় বড় অট্টালিকায় পরিপূর্ণ ছিল না। চারিপাশে নানান খাল বিল জলাশয় আর গাছগাছালি ফুলে ভরা ছিল। সবার বাড়ির আশেপাশেই থাকতো পুকুর। কোনো কোনো পুকুর ছিল ব্যবহার করার জন্য, আবার কিছু পুকুর এমনিতেই পড়ে থাকতো। পড়ে থাকা সেই পুকুরগুলোতে জন্ম নিত কচুরিপানা। শুধু পুকুরেই নয়, সবুজ রঙের এই কচুরিপানা বাংলার প্রতিটি খালে বিলের এই রূপের এক অংশ। আর এই রূপকে আলোকিত করে চিত্রাকর্ষণ করে এই কচুরিপানার থেকেই জন্ম নেওয়া কচুরি ফুল। সাদা সতেজ নরম পাপড়িতে বেগুনি রঙের ছায়া, তার মাঝে হলুদ টিপ পরা কচুরিপানার খালবিল পুকুরকে এমনভাবে সাজিয়ে তুলে এক পলক তাকালেই মনে হবে এ যেন স্বর্গরাজ্য। বেশিরভাগ শীতকালে ফুটে থাকে এই কচুরি ফুল। নয়ন ভেরা রূপ মাতর খোপায় গোজা কচুরি ফুল, এই কথাটি শুধুমাত্র বাংলার মাটিকে উৎসর্গ করা যায়। অল্প গভীর জলাশয়গুলোতেও পানি শুকিয়ে গেলে হালকা ভেজা মাটিতেও ফুটে থাকে এই কচুরি ফুল। শৈশবে এই কচুরি ফুল দিয়ে খেলেননি এমন কেউ হয়তো পাওয়াই যাবে না। সকালে ফুটন্ত কচুরি পানার দুপুরের রোদ পেয়েই ঢলে যাওয়ার আগেই ছিঁড়ে আনা হতো খেলাঘর সাজাতে। তবে গ্রাম বাংলার নদী শুকিয়ে গিয়ে পুকুরগুলো সব ভরাট হওয়াতে আজ প্রায় বিলুপ্ত হচ্ছে এই প্রাকৃতিক কচুরি ফুলের সাজ। কোথাও কোথাও দেখা গেলেও সেই রং আর সৌন্দর্য থাকে না। ঢাকা থেকে কচুরি ফুলের পরিবেশ হারিয়ে গেছে আনুমানিক 90 দশকের আগেই। বাংলার কিছু অঞ্চলে এখনো রয়েছে, তবে খুব আংশিক। একসময় হয়তো ঢাকার মতো অন্যান্য অঞ্চলেও দেখা মিলবে না এই অপরূপ কচুরি ফুলের। তবে কালের সাক্ষী হয়ে থাকবে এই কচুরি ফুলের সৌন্দর্য। ধন্যবাদ ভিন্ন কিছুর সাজ থাকার জন্য।